ভেসে গেছে বসতঘর, পানিবন্দী মানুষ। ৬৫ বছরের জরিনা বেগমের চোখে মুখে যেন দুঃস্বপ্ন। সর্বনাশা বন্যা তার শেষ সম্বলটুকু কেড়ে নিয়েছে। এখন মাথা গোঁজার ঠাঁইটুকুও নেই। জামালপুরে ইসলামপুরের পার্থসী ইউনিয়নের মুরাদাবাদ গ্রামে ভয়াবহ বন্যায় জরিনার মতো অনেকের বসতঘর ভেঙে গেছে। 10 বছর আগে স্বামীকে হারিয়ে অন্যের বাড়িতে কাজ করেন জরিনা। তার আশ্রয়ের একটি ঘর ছিল, সেই ঘরও বন্যার পানিতে ভেসে গেছে। এখন তিনি কোথায় থাকবেন, কি করবেন, কিছুই বুঝতে পারছেন না। জরিনা বেগম বলেন, আমার 1 মেয়ে ও 4 ছেলে। মেয়েকে বিয়ে দিয়েছি, 4 ছেলেও বিয়ে করে চলে গেছে। আমাকে কেউ দেখে না। পানির স্রোতে আমার ঘর পড়ে গেল, ঘর থেকে কিছু বের করতে পারিনি। আমি প্রধানমন্ত্রীর কাছে একটা ঘর তুলে দেওয়ার অনুরোধ করছি, এছাড়া আমার থাকার জায়গা নেই। শুধু জরিনা বেগমই নয়, একই এলাকার এক দম্পতির খড়ের দোতলা ঘর পানিতে ডুবে আছে। কোমর সমান পানিতে 5 দিন ধরে আটকে আছেন। দুজন পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছেন। তারা বলেন, বন্যার পানিতে ঘরে কোমর সমান পানি। আমরা ঘর ছেড়ে কোথায় যাব? আমাদের এ ঘর ছাড়া যাওয়ার জায়গা নেই।